আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখার পর ভিডিও ভালো থাকলে চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যদি যারা কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের সাবস্ক্রাইব করে ফেলছেন তারা সেই ভিডিওটিকে শেয়ার করবেন। ঠিক আছে। তা আজকে টপিক হচ্ছে যে 220 সাউন্ড প্রবলেম, মানে সাউন্ড হচ্ছে কিন্তু আপনার সাউন্ডের মানে আওয়াজটা একটা ঘ্যার ঘ্যার টাইপের আওয়াজ দিচ্ছে। তা সেটা আমরা চেক করব। তা দেখুন আমি সেটিং গিয়ে মানে টনিক মানে রিংটনের জায়গায় আমি যাচ্ছি। তা দেখুন দেখেছেন, ফার্স্ট টাইম শোনালাম আমি আপনাকে এরকম আওয়াজ প্রবলেম হচ্ছে। তাই সেই প্রবলেমটা আমরা সলভ করব। তা প্রথমে সলভ করার জন্য প্রথমে আমরা সেটটা আমার আগেটি খোলা হয়ে গেছে। তা আইসি ফাইসিগুলো যে রিঙ্গার আইসি প্রবলেম বা কয়েলের প্রবলেম বা লাইনের সাপ্লাই প্রবলেম, এগুলোর মধ্যে কোনো কিছু প্রবলেম আছে নাকি সেটা আমরা দেখে নিয়েছি আগেই। ঠিক আছে। তাই এর মধ্যে কোনো প্রবলেম নাই, তবুও আমাদের দেখাবো যে স্পিকার লাইন থেকে আমাদের কোনো সাপ্লাই পাওয়া যাচ্ছে নাকি। তা প্রথমে স্পিকার লাইনটা আমরা দেখে নেব। তো স্পিকার আমি একটা তার আমি আপাতত খুলে দিলাম। ঠিক আছে। এবারে আমি মাল্টিমিটারের সাহায্যে আমি মিটারকে বাজারে এনে রেখে আমি চেক করব। তো একটি প্রব গ্রাউন্ডে থাকবে আর একটি প্রব স্পিকারের পজিটিভ লাইনে দেখবো রিডিং দিচ্ছে, মাইনাস লাইনে দেখবো রিডিং দিচ্ছে। তো আমার কি স্পিকারের লাইনটা কিন্তু আমার ওকে আছে, তা কিন্তু সাউন্ডে কি আওয়াজটা কিন্তু ঘ্যাগ আওয়াজ দিচ্ছে। এটা কারণ হচ্ছে যে আমাদের যে প্রত্যেকটা কানেক্টেড সিস্টেমে তো একটা করে ভোল্টেজ যায়। যেরকম ধরুন পাওয়ার সাপ্লাই মানে পাওয়ার অন করার জন্য আমার একটা ভোল্টেজ দরকার। ঠিক আছে। সব জিনিসে যেমন একটা ভোল্টেজ দরকার, সেরকম স্পিকারটা করার জন্য আমার কিন্তু একটা ভোল্টেজের প্রয়োজন। ঠিক আছে। তো সেই ভোল্টেজটা ঠিকঠাক পাচ্ছে না, সেই কারণে আওয়াজটা একটা ঘ্যাড়ঘ্যা টাইপের দিচ্ছে। তা ভোল্টেজটা আমাকে দিতে হবে। তা প্রথমে সেটিকে আমি স্পিকার জায়গাটা লাগিয়ে নিলাম। তা ভোল্টেজ দেওয়ার জন্য প্রথমে আমি একটা দেখুন চার্জার পিনটাকে আমি লাগিয়ে দিলাম। চার্জার পিনটা লাগিয়েছি, ব্যাপার চার্জ নিচ্ছে না কেন। তো চার্জার পিন আমি লাগানো ডিস্টার্ব আছে হয়তো, তখন নিচ্ছে না। তো আমি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমি সেটটাকে অন করব। দেখুন সেটটাকে আমি অন করেছি, এই দেখুন সেটটা আমার অন আছে। এবার আমি মিটারকে 20 ভোল্টে রেখে আমি চেক করব। দেখুন মিটারটাকে আমি 20 ভোল্টে রেখেছি। এবার চেক করব যে আমাদের এখানে ভোল্টেজটা আমার ঠিকঠাক পাচ্ছি নাকি। দেখুন এই যে ক্যাপাসিটার আছে, আমি দেখাও আমাদেরকে ফের জুম করে। তো এইখানে আমার ক্যাপাসিটার ভোল্টেজ আছে দেখবো, যাচ্ছে না। এখানে কিন্তু ভোল্টেজ আসছে। তা এখানে কিন্তু আমার ভোল্টেজ দরকার, এই ক্যাপাসিটারে আমার ভোল্টেজ দরকার, এখানে কিন্তু আমার ভোল্টেজ আসছে না। তো এখান থেকে আমার ভোল্টেজটা আমরা জাম্পার করবো। তা কোথায় করলাম দেখাচ্ছি আপনাকে। আমি ভিডিওটা বেশি বড় করব না, খুবই শর্টকাটের মধ্যে করে দেবো। সামনে এই দেখুন একটা ক্যাপাসিটার পাচ্ছেন, কয়েলের পাশে একটা ক্যাপাসিটার, এই যে আইসি রিঙ্গার আইসি পাশে কয়েলের পাশে ক্যাপাসিটার, এই দিকটা হচ্ছে গ্রাউন্ড লাইন, এই দিকটা ভেতরে হচ্ছে যে পজিটিভ লাইন। তো এইখানে কিন্তু আমার কোনো রকম ভোল্টেজ পাচ্ছি না। ঠিক আছে। ভোল্টেজ না পাওয়ার কারণে আমার আওয়াজটাই এরকম ঘ্যার আওয়াজ দিচ্ছে। তা আমি এটাকে জাম্পার করবো। জাম্পারটা আমি কোথায় করবো, এই দেখুন যে তিনটে ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, তিনটে ক্যাপাসিটার যে মাঝের লাইনটা, মাঝের যে ক্যাপাসিটারটা, এই দিকটা গ্রাউন্ড লাইন, এই দিকটা হচ্ছে পজিটিভ লাইন। ঠিক আছে, মানে ভোল্টেজ লাইনটা। তো এইখানটা আমার ভোল্টেজ দিচ্ছে, আমাদের চেক করে দেখালাম। তো এইখান থেকে ডাইরেক্টলি আমরা এখানে জাম্পার করবো একটা পজিটিভ লাইনে। তো এই জাম্পার করার পর আমরা দেখবো স্পিকারটা আমার প্রবলেমটা সলভ হয়েছে নাকি। ঠিক আছে। তো প্রবলেমটা সলভ হয়েছে কিন্তু আমরা দেখবো। ঠিক আছে। তো জাম্পারটা আমরা করে নেবো। এই জায়গাটা একটু অসুবিধা হচ্ছে, তাই এই জায়গাটা আমি একটু কেটে বাদ দিয়ে দেবো তিনটা। তো তিনটা আমি কেটে আপাতত বাদ দিয়ে দিয়েছি। তাই এবার আমার জাম্পারটা করতে আমি সুবিধা হবে। তো এদিকটা ফের আবার খুলে গেল।
ওই জাম্পারটা আমার করা হয়ে গেছে। এবার আমি এটিকে চেক করব। ব্যাটারি চার্জ নেই। তো সেটটা আমার অন হয়ে গেছে। তো যে কোনো স্টার্ট হতে অন হতে একটা টাইম লাগে। তা দেখুন, দেখবেন এটা কিন্তু অন হওয়ার আগে কিন্তু একটা আওয়াজ দেয় ট্যাং ট্যাং করে, ঠিক আছে? সেই আওয়াজটা দেখবেন ঠিকঠাক আসছে নাকি আমার, তাহলে যেন আমার ওকে আছে। তা দেখি, ক্যামেরাটা একটু কাটা আছে এর। একদম ওকে। তাই ফের আমি সাউন্ড শুনবো আমাদেরকে। ভিডিও যদি আমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি কেউ নতুন হয়ে থাকেন, আর চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব করলে কি আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে, ঠিক আছে? যদি আপনারা একটু সহযোগিতা না করেন তাহলে আমার কী করে কী ভালো লাগবে বলুন আমাদেরকে দেখাতে ভিডিও। তো দেখুন, ঠিক আছে, আওয়াজটা কিন্তু দিচ্ছিল না, এখন দেখুন আওয়াজটা ওকে। ঠিক আছে বন্ধু, থ্যাংক ইউ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য।